হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু টিএস এডুকেশন। ফ্রেন্ডস, আমি এর আগে তোমাদেরকে বোর্ড অ্যান্ড স্ট্রিমে যতগুলো টাইপের অঙ্ক হতে পারে আমি সবগুলো তোমাদেরকে শিখিয়েছি আর দেখিয়েছি যে ইজি ট্রিকের মাধ্যমে তোমরা কিভাবে সলভ করবে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেক চ্যাপ্টার শেষ হওয়ার পরে আর.এস. আগরওয়ালের যতগুলো অঙ্ক আছে সেগুলো আমি তোমাদেরকে বাংলায় সম্পূর্ণ প্রত্যেকটা চ্যাপ্টারই তোমাদেরকে সলভ করাবো। আর এখন যেহেতু বোর্ড অ্যান্ড স্ট্রিমের অঙ্ক করানো হয়ে গেছে, তাই আমি বোর্ড অ্যান্ড স্ট্রিমের যতগুলো আর.এস. আগরওয়ালের অঙ্ক আছে সেগুলো আমি তোমাদেরকে সলভ করাবো। ফ্রেন্ডস, এর আগে আমি তোমাদেরকে টাইম অ্যান্ড ওয়ার্কের কিরণের বই থেকেও অঙ্ক করিয়েছি, প্রত্যেক টাইপ আলাদা আলাদা করে, এবং আর.এস. আগরওয়ালের যতগুলো অঙ্ক আছে সবগুলো তোমাদেরকে করিয়েছি। আর ইজি ট্রিকের মাধ্যমে ক্যাপাসিটি দিয়ে দেখিয়েছি যে কীভাবে তোমরা অঙ্কগুলো ইজিলি কয়েক সেকেন্ডে করতে পারবে। তাছাড়া আমি ক্যালেন্ডারের অঙ্ক তোমাদেরকে দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকো, ঘড়ির অঙ্কও দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। তার মধ্যে আমি সম্পূর্ণ ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে সলভ করানো শিখিয়েছি। তাছাড়া ফ্রেন্ডস, আমাদের যেই ফেসবুক পেজ আছে সেটাকে তোমরা লাইক করতে পারো, আর নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমাদের গিয়ে তোমরা ওইখানে জয়েন করে নাও। আর তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে ওইখানে জানাও টেলিগ্রাম গ্রুপে, আমি তোমাদেরকে সেগুলো সলভ করাবো। ফ্রেন্ডস, দেখে নাও আজকে আর.এস. আগরওয়ালের যে অঙ্ক বোর্ড অ্যান্ড স্ট্রিমে করাচ্ছি তার প্রথম অঙ্কটা কী দেওয়া রয়েছে। ভিডিও শুরু করার আগে শুধু একটাই অনুরোধ, ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করো, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই চলে যায়। দেখো, প্রথম অঙ্কটা দেওয়া রয়েছে 1 ঘন্টা একটি নৌকা স্রোত বরাবর 11 কিমি যেতে পারে এবং স্রোতের বিপরীতে 5 কিমি যেতে পারে, তাহলে স্থির জলে নৌকাটির বেগ কত হবে। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে প্রথম ভিডিও যেটা আমি বোটানি স্ট্রিমে করেছি সেখানে সম্পূর্ণ বেসিক বলে দিয়েছি আর ট্রিকও তোমাদেরকে দেখিয়েছি, আর এইখানে আমি তোমাদেরকে সেই ট্রিকগুলো ইউজ করেই সব সলভ করাবো। তাহলে কি বলেছে, 1 ঘন্টা একটি নৌকা স্রোত বরাবর 11 কিমি যেতে পারে। তাহলে স্রোত বরাবর মানে কি, স্রোতের অনুকূলে, অনুকূলে মানে কি ডাউন স্ট্রিম। তাহলে ডাউন স্ট্রিম দেওয়া আছে কত, 1 ঘন্টা যেটা যেতে পারে সেটাই, 1 ঘন্টা যেতে পারে সেটা কি 11 কিমি পার আওয়ার, তাই তো 11 কিমি পার ঘন্টা দেওয়া রয়েছে। এবং স্রোতের এটা কি ডাউন স্ট্রিমে বেগ দেওয়া রয়েছে। স্রোতের বিপরীতে মানে কি, স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে কি মানে আপ স্ট্রিমে দেওয়া রয়েছে কত, আপ স্ট্রিমে ইউ দেওয়া রয়েছে আমাদের কত 5 কিমি পার আওয়ার, তাই তো 1 ঘন্টায় যেহেতু 5 কিমি যেতে পারে তাহলে 5 কিমি পার আওয়ার। এখন তা বলেছে তাহলে স্থির জলে নৌকাটির বেগ কত। স্থির জলে নৌকার বেগ কি বলেছিলাম আমি, স্থির জলে নৌকার বেগ বলেছিলাম এক্স। তাহলে এক্স তোমরা কিভাবে বের করবে, এক্স বের করার আমি তোমাদেরকে কি সূত্র বলেছিলাম, যে এক্স বের করার সূত্র কি, এটা স্থির জলে নৌকার বেগ বলে দিয়েছিলাম এক্স, তাহলে ডি প্লাস ইউ বাই 2 বলেছিলাম। তাহলে ডি কত, এখানে 11 দিয়ে দিয়েছে, ইউ দিয়ে দিয়েছে কত 5/2, মানে 11 বাই, তাহলে এই কত হয়ে গেল 16/2 ইজ ইকুয়াল টু 8 কিমি পার আওয়ার। তাহলে দেখো অঙ্কটা ডাইরেক্ট হয়ে গেল। দেখো, কেউ যদি এটা না বুঝতে পারো তাহলে আমি তোমাদেরকে যেগুলো প্রত্যেক টাইপ আলাদা আলাদা করে বোটানি স্ট্রিমে অঙ্ক করিয়েছি সেখানে তোমরা বেসিকটাও ক্লিয়ার করে নাও আর ট্রিক্সগুলো সব শিখে নাও, তাহলে এই ধরনের অঙ্কগুলো বলতে তোমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে সেকেন্ড অঙ্ক, এই অঙ্কটা কি দেওয়া রয়েছে, একজন লোক স্রোতের প্রতিকূলে 8 কিমি পার ঘন্টা ও স্রোতের অনুকূলে 13 কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে পারে, তাহলে স্রোতের বেগ কত ছিল। তার মানে কি কি দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে স্রোতের প্রতিকূলে মানে কি আপ স্ট্রিম, আপ স্ট্রিম কত দেওয়া রয়েছে 8 কিমি পার ঘন্টা, তার মানে কি 8 কিমি পার আওয়ার দেওয়া রয়েছে। আর কি দেওয়া রয়েছে, স্রোতের অনুকূলে মানে কি ডাউন স্ট্রিম দেওয়া রয়েছে, ডাউন স্ট্রিম কত দেওয়া রয়েছে 13 কিমি পার আওয়ার, তাই তো 13 কিমি পার আওয়ার দেওয়া রয়েছে। এখন বলেছে স্রোতের বেগ বের করতে, স্রোতের বেগ মানে কি আমাদের ওয়াই বের করতে দেওয়া হয়েছে। ওয়াই ইজ ইকুয়াল টু আমি তোমাদের কি বলেছিলাম, যে ওয়াই স্রোতের বেগ যেটা বের করতে দেওয়া হয়েছে সেটা কি ডি মাইনাস ইউ বাই 2। তাহলে ডি কত, ডি বেরিয়েছে 13 ডাউন স্ট্রিম বা অনুকূলে, মাইনাস ইউ কত 8/2, আরে 13 মাইনাস 8 মানে কত 5/2, 5/2 মানে হলো 2.5 কিমি পার আওয়ার। দেখো, তোমরা যদি ওই আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমাদের এগুলো করার সময় কোনো প্রবলেমই হবে না, ইজিলি তোমরা বুঝতে পারছো। আর যারা দেখোনি তারা নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারো, বা চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারো। তারপরে ফ্রেন্ডস, আমি 2-3টে ভিডিওর মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ আর.এস. আগরওয়ালের বোটানি স্ট্রিমে সবকটা অঙ্কই তোমাদেরকে করিয়ে দেবো। আর যারা আগের ভিডিওগুলো দেখে না তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে কি বলেছে, যে একজন লোক স্রোতের অনুকূলে 32 কিমি এবং স্রোতের প্রতিকূলে 14 কিমি যায়, যদি সে প্রত্যেক ক্ষেত্রে 6 ঘন্টা করে সময় নেয় তাহলে স্রোতের বেগ কত ছিল। দেখো, এইটাই কি আগেরগুলো তোমাদেরকে বেগ দেওয়া ছিল, এখানে দূরত্ব দেওয়া রয়েছে আর সময় দেওয়া রয়েছে। তাহলে কি দেওয়া রয়েছে, ডাউন দেওয়া, প্রথমটা স্রোতের অনুকূলে মানে ডাউন স্ট্রিম দেওয়া রয়েছে, ডাউন স্ট্রিম, আর একটা কি আপ স্ট্রিম, আমরা জানি এই দুটোই হয়।
তা ডাউন স্ট্রিমে কী দেওয়া রয়েছে, 32 কিমি যায়। দেখো দূরত্ব দেওয়া রয়েছে, তাহলে ডাউন স্ট্রিমে প্রথমে দেখো ডাউন স্ট্রিমের দূরত্ব কত দেওয়া রয়েছে, 32 কিমি। আর আপ স্ট্রিমের দূরত্ব কত দেওয়া রয়েছে, 14 কিমি। তাই তো দুটোই কি 14 কিমি আর এত দেওয়া রয়েছে। দেখো এত লেখার দরকার নেই, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এগুলো লিখছি। আর প্রত্যেক সময় কত লাগছে বলছে টি ধরো সময়, তো প্রত্যেক ক্ষেত্রে সময় কত লাগছে, এইটার ক্ষেত্রেও 6 লাগছে, 6 আওয়ার, আর এইটার ক্ষেত্রেও 6 আওয়ার লাগছে। এখন কি আমি তোমাদেরকে কি বলেছিলাম, তখন আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে বেগ ইজ ইকুয়াল টু কি, বেগ ইজ ইকুয়াল টু হলো দূরত্ব বাই সময়। তাহলে দেখো এখানে আমরা দূরত্বও পেয়ে গেছি, সময়ও পেয়ে গেছি, তাহলে বেগ বের করতে পারবো। তাহলে ডি ইজ ইকুয়াল টু আমরা কি বের করবো, দূরত্ব বাই সময় মানে 32/6, আর ইউ ইজ ইকুয়াল টু কত, 14/6। দেখো আমি তোমাদেরকে এটা কাটাকাটি করলাম না, কারণ পরে ইজিলি সলভ করতে পারবে, তাহলে যেহেতু দুটোর নিচেই 6 রয়েছে। এখন কি বলেছে, তাহলে স্রোতের বেগ কত, স্রোতের বেগ মানে কি ওয়াই বের করতে দেওয়া হয়েছে। ওয়াই ইজ ইকুয়াল টু কি আমরা জানি, ডি মাইনাস ইউ বাই টু। তাহলে ডি ইজ ইকুয়াল টু কত পেয়েছি আমরা, 32/6 মাইনাস ইউ 14/6 বাই কি 2। এবার যখন এটা আমাদের বের করতে দিয়েছে, তাহলে কি এই উপরটা যদি আমরা বিয়োগ করি, উপরটা বিয়োগ করলে কত হয়, উপরটা যখন বিয়োগ করছি তখন আমরা দেখছি যে কি আসছে, 6 আসছে। আর এটা কি 32 বিয়োগ 14, 32 বিয়োগ 14 মানে কত হয়ে যায়, 14, 18, 22, 32 মানে 18 হয়ে যায়। আর এই দুইটা কি এখানে, তাই তো এই নিচেই, দুইটার নিচেই রয়েছে, তাহলে 6 দিয়ে এটা কেটে দাও, 3 হয়ে যায়। 3/2 ইজ ইকুয়াল টু কত, 1.5। তাহলে 1.5 কিমি/আওয়ার হয়ে গেল। তাহলে স্রোতের বেগ কত বেরোলো আমাদের, স্রোতের বেগ আমাদের বেরিয়ে গেল 1.5 কিমি/আওয়ার। এটা আমাদের অ্যান্সার হয়ে গেলো। তাহলে পরের প্রশ্নটা দেখো, এই অঙ্কটা কি দেওয়া রয়েছে, এটা দেওয়া রয়েছে একটি নৌকা স্রোতের অনুকূলে 16 কিমি যেতে 2 ঘন্টা সময় নেয় এবং স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব যেতে মানে 16 কিমি যেতেই 4 ঘন্টা সময় নেয়, তাহলে স্থির জলে নৌকাটির বেগ কত ছিল। তাহলে একইভাবে একটা কি ডাউন স্ট্রিম আর একটা হলো আপ স্ট্রিম। এখন কি দিয়েছে, ডাউন স্ট্রিমে কি 16 কিমি মানে দূরত্ব দেওয়া রয়েছে আমাদের, তাই তো দূরত্ব দেওয়া রয়েছে কত, ডাউন স্ট্রিমে কত 16 কিমি যায় কত, সময় কত নেয়, সময় নেয় হলো 2 ঘন্টা। আর আপ স্ট্রিমে কি বলেছে, এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব মানে কি এই 16 কিমি যায় স্রোতের প্রতিকূলেও মানে আপ স্ট্রিমে, আর কত সময় নেয় 4 ঘন্টা, তাই তো টি এটা বেরিয়ে গেল। এখন কি বলেছে, তাহলে স্থির জলে নৌকাটির বেগ কত ছিল। তাহলে স্থির জলে নৌকাটির বেগ মানে কি আমাদের বের করতে দিয়েছে যে এক্স ইজ ইকুয়াল টু কত। তাহলে এক্স ইজ ইকুয়াল টু আমরা কি জানি, ডি প্লাস ইউ বাই টু। তাহলে আমাদের ডি আর ইউটা আমরা বের করে নিই আগে। ডি মানে কি ডাউন স্ট্রিমের বেগ, তাহলে ডি ইজ ইকুয়াল টু কি দূরত্ব বাই সময় হবে, বেগ যেহেতু বের করবো, তাহলে 16/2 ইজ ইকুয়াল টু কত হলো, 8 কিমি/আওয়ার হয়ে গেল। আর এবারে ইউটা বের করে নিতে হবে, ইউ ইজ ইকুয়াল টু কি, ইউ ইজ ইকুয়াল টু আমরা কি দূরত্ব বাই সময়, দূরত্ব কত 16 আর সময় কত দেওয়া রয়েছে 4, তাহলে 16/4 মানে কত, কাটলে 4 হয়ে যায়, 4 কিমি/আওয়ার, 4 কিমি/আওয়ার হয়ে গেল। তাহলে আমরা ডিও পেয়ে গেছি, ইউ পেয়ে গেছি। এখন আমাদের এক্স বের করতে হবে। এবার এক্স ইজ ইকুয়াল টু আমরা কি জানি, ডি, যেহেতু নৌকাটি স্থির জলে বেগ বলেছে তাহলে কি আমরা এক্স ধরি, তাহলে ডি প্লাস ইউ বাই টু। তবে ডি ইজ ইকুয়াল টু কত, 8 কিমি, আর ইউ ইজ ইকুয়াল টু 4/2, তাহলে 8 আর 4 12/2, 12/2 ইজ ইকুয়াল টু কত হয়ে গেল, 6 কিমি/আওয়ার। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার কি বেরিয়ে আসলো, 6 কিমি/আওয়ার, তাই তো। তাহলে পরের প্রশ্ন দেখো, এটা কি দিয়েছে, একজন মাঝি স্রোতের বিপরীতে 2 কিমি যায় 1 ঘন্টায় এবং স্রোতের বরাবর 1 কিমি যায় 10 মিনিটে, তাহলে স্থির জলে 5 কিমি মানে 5 কিমি যেতে তার কত সময় নেবে। তো একইভাবে করো, কি দেওয়া আছে, স্রোতের বিপরীতে মানে একটা ডাউন স্ট্রিম আর একটা হলো আপ স্ট্রিম, তাই তো। এবার স্রোতের বিপরীত দিকে মানে কি আপ স্ট্রিম, আপ স্ট্রিম কত দেওয়া রয়েছে, প্রথমে দূরত্ব দেওয়া রয়েছে আমাদের, দূরত্ব দেখো, দূরত্ব আপ স্ট্রিমে 2 কিমি দেওয়া রয়েছে, আর যেতে সময় কত নেয়, সময় দেওয়া রয়েছে আমাদের কি, সময় দেওয়া রয়েছে যে 2 কিমি যেতে সময় নেয় 1 ঘন্টা, তাই তো 1 আওয়ার। এইবারে হলো আর একটা কি দিয়েছে যে স্রোতের বরাবর 1 কিমি যায়, স্রোতের বরাবর দূরত্ব কত, 1 কিমি যায়, 1 কিমি, 1 কিমি যেতে কত সময় নেয় বলছে 10 মিনিট, এটা 10 মিনিট। দেখো 10 মিনিটকে আগে ঘন্টায় করে নিই, 10 মিনিট ঘন্টা করলে কি হবে, 10/60 আওয়ার, তাহলে এটা কি হয়ে যাবে 1/6 ঘন্টা। এখন বলেছে তাহলে স্থির জলে 5 কিমি যেতে কত সময় লাগবে। তাহলে 5 কিমি যেতে কত সময় লাগবে, এতে তার জন্য আমরা কি আগে স্থির জলে বেগটা বের করে নিই। তাহলে স্থির জলে বেগ মানে কি আমাদের এক্সটা আগে আমরা বের করে নিই, তারপরে আমরা 5 কিমি যেতে কত সময় লাগবে সেটা বের করে ফেলবো। তাহলে কি প্রথমে আমরা ডি বের করে নিই এখান থেকে, দেখো
এখান থেকে যদি আমরা ডি বের করি, ডি ইজ ইকুয়াল টু কি, দূরত্ব বাই সময়, দূরত্ব কত 1 বাই সময় কত 1/6, তাই তো। তাহলে 6 উপরে চলে যাওয়া তার মানে কি, 6 উপরে চলে যাবে তার মানে হলো এটা কত হলো 6 কিমি পার আওয়ার হয়ে গেল। এবার আপ স্ট্রিমে কি ইউ দেওয়ার, ইউ কি দূরত্ব কত 2 কিমি বাই 1 মানে 2 কিমি পার আওয়ার। এই দুটো যখন আমাদের বেরিয়ে গেল তাহলে আমরা কি এখান থেকে এক্স বের করে ফেলতে পারি। তাহলে এক্স ইজ ইকুয়াল টু কি জানি আমরা, ডি প্লাস ইউ বাই 2। তাহলে ডি কত বেরিয়েছে 6 প্লাস ইউ কত, ইউ হলো 2 বাই 2, 6 প্লাস ইউ বাই 2 মানে কত হলো 6 2 8, এটা 4 হয়ে গেল, 4 কিমি পার আওয়ার। এখন আমাদের কি বলেছে, তাহলে স্থির জলে 5 কিমি যেতে তার কত সময় লাগবে। তাহলে দেখো যখন বেগ এইটা হয়ে গেল তাহলে আমি তোমাদেরকে কি বলেছিলাম যে বেগ ইজ ইকুয়াল টু কি, বেগ ইজ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। তার মানে কি সময় ইজ ইকুয়াল টু কি, সময় ইজ ইকুয়াল টু কি হবে, সময় ইজ ইকুয়াল টু হবে দূরত্ব বাই বেগ, তাই তো, দূরত্ব বাই বেগ। তাই দূরত্ব কত, দূরত্ব হলো 5 কিমি। তাহলে সময় যখন আমাদের বের করতে বলেছে তাহলে আলটিমেট আমাদের কি টি বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো, দূরত্ব বাই বেগ। তা দূরত্ব কত, দূরত্বই বলছে 5 কিমি যেতে কত সময় লাগবে, তাই তো, 5 কিমি স্থির জলে যেতে কত সময় লাগবে, আর স্থির জলে বেগ কত 4, 5/4, 5/4 মানে কত 1 আওয়ার 1/4 ঘন্টা, মানে 1 আওয়ার লিখে দিতে পারি আমরা, তাই তো। এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে, আমাদের অ্যান্সার হয়ে যাবে 1/1/4 আওয়ার। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে পরের প্রশ্ন, তো দেখো এই অঙ্কটা কি দেওয়া রয়েছে, একজন লোক স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে যা সময় নেয় স্রোতের প্রতিকূলে তার দ্বিগুণ সময় নেয়, তাহলে নৌকাটির বেগ এবং স্রোতের বেগের অনুপাত কত। তাহলে কি দেখো এই ধরনের অঙ্ক করানোর সময় তোমাদেরকে এই টাইপের অঙ্ক আমি আলাদা করে ওইখানে ভিডিও দিয়ে দিয়েছি যে এই টাইপের অঙ্কগুলো তোমরা ইজিলি কিভাবে করতে পারবে। এই টাইপের যত ধরনের অঙ্ক হতে পারে আমি প্রত্যেক টাইপের তোমাদেরকে ওইখানে সলভ করিয়েছি। তাহলে ওই ভিডিওগুলো দেখে নাও, তাহলে ইজিলি এটা বুঝতে পারবে। তাহলে কি বলেছে যে স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে যা সময় নেয় স্রোতের প্রতিকূলে তার দ্বিগুণ সময় নেয়। তার মানে কি স্রোতের অনুকূল আমরা কি জানি ডাউন স্ট্রিম, আর প্রতিকূল হলো আপ স্ট্রিম। এখন কি বলেছে, সময়ের কথা বলেছে যে টি, বলছে যে স্রোতের প্রতিকূলে দ্বিগুণ সময় নেয় অনুকূলের তুলনায়। তার মানে অনুকূলে যদি 1 সময় নেয় প্রতিকূলে কত 2 সময় নেবে, ডবল সময় নেয়। তাহলে নৌকাটির বেগ ও জল ও স্রোতের বেগের অনুপাত কত। দেখো এইটার ক্ষেত্রে আমি তোমাদেরকে কি বলেছিলাম যে সময়ের সঙ্গে বেগের কি সবসময় ব্যস্তানুপাতিক, মানে উল্টো হবে। তাহলে বেগের কথা যদি আমরা বের করি, বেগ বেগ ইজ ইকুয়াল টু কি হবে, এটা যদি 1:2 হয় তাহলে এটা কত হয়ে যাবে 2:1, উল্টো হয়ে যাবে, তাই তো। তাহলে ডি বেরিয়ে গেল আমাদের 2 আর ইউ বেরিয়ে গেল 1, এটা আমাদের বেরিয়ে গেল। তাহলে এখন নৌকাটির বেগ আর স্রোতের বেগের অনুপাত বের করতে বলেছে। তা নৌকার বেগ কি এক্স আর স্রোতের বেগ কি ওয়াই। এক্স মানে কি ডি প্লাস ইউ বাই 2 আর ওয়াই ইজ ইকুয়াল টু ডি মাইনাস ইউ বাই 2। নিচ দিয়ে 2 কেটে দাও, তাহলে কি পড়ে থাকে ডি প্লাস ইউ আর ডি মাইনাস ইউ থাকে। তা ডি কত 2, তাহলে 2 প্লাস ইউ কত 1:2, এটা 2 মাইনাস 1, তাহলে আমাদের আলটিমেট কি আসলো 3:1। তো ইজিলি তোমাদের এটা সলভ হয়ে গেল। তাহলে কয়েক সেকেন্ডেই তোমাদের এগুলো তোমরা ডাইরেক্ট করে দিতে পারবে, তোমাদের তো আর এত লিখতে হবে না। আর তোমরা দেখো যারা এটা বুঝতে পারছো না, আমি এই ধরনের ভিডিও তোমাদেরকে ওইখানে যে 6টা ভিডিও দিয়েছি সেই 6টা ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা টাইপ আলাদা করে আর ট্রিক দেখিয়েছি যে ইজিলি কিভাবে তোমরা সলভ করতে পারবে। তাহলে পরের অঙ্কটা, তাহলে এই অঙ্কটা কি দিয়েছি, একটি নৌকা স্রোতের প্রতিকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে 8 ঘন্টা 48 মিনিট সময় নেয় এবং স্রোতের অনুকূলে ওই একই দূরত্ব যেতে 4 ঘন্টা সময় নেয়, তাহলে নৌকাটির ও স্রোতের বেগের অনুপাত কত। তো একইভাবে করো, একটা কি ডাউন স্ট্রিম আর একটা হলো আপ স্ট্রিম। এবার ডাউন স্ট্রিমে কত সময় নেয়, দেখো ডাউন স্ট্রিমে সময় নেয় কি বলেছে, সময় দেওয়া রয়েছে যে স্রোতের না, এটা ডাউন স্ট্রিমে না আপ স্ট্রিমে দেওয়া রয়েছে 8 ঘন্টা 48 মিনিট এবং ডাউন স্ট্রিমে কেউ একই দূরত্ব যেতে 4 ঘন্টা। তাহলে ডাউন স্ট্রিমে কত দিয়েছে 4 ঘন্টা আর আপ স্ট্রিমে কত দিয়েছে 8 ঘন্টা 48 মিনিট, তাই তো। তাহলে এটাকে আমরা ঘন্টায় নিয়ে এসি, তাহলে 8 আর এটা কত হবে 48/60 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা 12 দিয়ে কাটলে 4 হয়ে যায়, এটা 5 হয়ে যায়, তাহলে 5 এটা 40, 44/5 হয়ে গেল, 44/5 হয়ে গেল। তাহলে কি আমরা লিখতে পারি কি এই 5টা এই পাশে চলে আসে, তার মানে 4 5 20 আর এটা হলো 44 হয়ে গেল। এখন কি রয়েছে যে বলছে তাহলে নৌকাটির বেগ ও স্রোতের বেগের অনুপাত, তার মানে কি আমাদের এখানে বেগ বের করতে হবে। তাহলে এর অনুপাত কি হলো 20:44 হলো, তাহলে বেগের অনুপাত কি হবে উল্টো হবে 44:20, তাই তো 44:20 এটা হবে।
এটা কিন্তু 20-এর রয়েছে, উপরেরটা রয়েছে মানে সময়ের টি এর রয়েছে 20 এত। তাহলে এখন আমাদের বের কি করতে হবে, এক্স ইস টু ওয়াই বের করতে হবে আমাদেরকে, নৌকাটির বেগ আর স্থির জলে আর এইটার বেগ বের করতে হবে। তাহলে যখন এক্স ইস টু ওয়াই বের করতে হবে, এক্স ইস টু ওয়াই মানে কি ডি প্লাস ইউ বাই টু ইস টু ডি মাইনাস ইউ বাই টু, তাই তো ডি মাইনাস ইউ বাই টু। তাহলে ডি প্লাস ইউ বাই টু মানে কি ডি কত 44, আর প্লাস ইউ কত 20, বাই টু টু কেটে গেল, এটা ইস টু এটা কত থাকে 44 মাইনাস 20। তাহলে 44 প্লাস 20 ইজ ইকুয়াল টু কত হয়ে গেল 64 ইস টু 44 মাইনাস 20 24। তখন 8 দিয়ে কেটে দাও, আর এটা কত হয় তাহলে 8 ইস টু 3 হয়ে গেল। তাহলে এটা আমাদের অ্যান্সার চলে আসলো, আমাদের অ্যান্সার কত চলে আসলো 8:3। দেখো এইভাবে যদি তোমরা এই অঙ্কগুলো করো তাহলে ইজিলি তোমরা করতে পারবে, আর কয়েক সেকেন্ডে তোমাদের অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। আর তাছাড়া ফ্রেন্ডস, যদি এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন না করে থাকো তাহলে অবশ্যই টেলিগ্রামটা গ্রুপটা জয়েন করো। আমাদের ফেসবুক পেজকে লাইক না করলে লাইক করো, টুইটারে আমাদেরকে ফলো করতে পারো। আর তাছাড়া ফ্রেন্ডস, কোনো যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে আমাকে জানাও। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এর পরের দিন আমি তোমাদেরকে 9 থেকে সলভ করাবো। থ্যাংক ইউ।